আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাছে একটা রাইস কুকার আসছে। তো এটা সমস্যা হয়েছে, এটার কুকের যে বাতিটা আছে, ভাত বসানোর পরে ওই সুইচ প্রেস করলে কুক যেটা হয় এটা অন হয় না, ওয়ার্ম বাতিটা জ্বলে থাকে। তো আজকে এটা আমরা খুলে এটার সমস্যা কি খারাপ হয়েছে সেটা বের করে সমাধান করার চেষ্টা করব। চলুন এটা খুলে নিই। এটার পাগুলোর মধ্যে স্ক্রু দেওয়া থাকে, এগুলো সাবধানে খুলে নিতে হবে। তারপর ঢাকনাটা সরালে এটার ভিতরে যে পার্টসগুলো আছে এগুলো বের হয়ে আসবে। আপনারা বাসা বাড়িতে নিজেরাই সহজে এটা মেরামত করতে পারবেন। রাইস কুকারের মধ্যে আসলে খুব বেশি পার্টস বা যন্ত্রপাতি এরকম কিছু থাকে তা না। এটা আসলে সুইচিং হওয়ার জন্য একটা সুইচ থাকে ভিতরে, তো আমরা দেখি সুইচটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন সুইচটার এখানে এটা গরম হয়ে গলে অনেকটা বাইরে বের হয়ে আসছে। তো আমরা সাবধানে সুইচটা খুলে নেব। স্ক্রুটা খুলে একটু বাইরের দিকে টান দিলে এটা বাইরে বের হয়ে আসবে। বের হয়ে আসলে এটার মধ্যে যে তিনটা কেবল কানেক্ট করা থাকে, তিনটা পাতে স্টিলের তিনটা লেগ থাকে, এটার তিনটা লেগে তিনটা কেবল কানেক্ট করা থাকে। তো আমরা সাবধানে টান দিয়ে এই কেবলগুলো খুলে নিব। আর যারা একেবারেই নতুন, এটা আগে খোলেননি, তারা কোন জায়গায় কোন কেবল আছে এটা মনে রাখার জন্য খোলার আগে মোবাইল দিয়ে একটা ছবি উঠায় রাখতে পারেন। ছবি উঠায় রাখলে কি হবে, পরে লাগানোর সময় এটা আপনাকে হেল্প করবে যে এটা আপনি কোন জায়গায় কোন তারটা ছিল, কিভাবে লাগাবেন। তো আমরা এটা খুলে নিচ্ছি। এখন আমরা এটার পরিবর্তে একটা নতুন সুইচ লাগিয়ে নিব। মার্কেটে এরকম সুইচ ইলেকট্রনিক্সের পার্টসের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, 50-60 টাকা দাম নিতে পারে। তো আমরা তারগুলো আবার লাগিয়ে নিচ্ছি যেটা যেখানে ছিল। লাগিয়ে নেওয়ার পরে আমরা যেভাবে এটা লাগানো ছিল ওই ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিয়ে স্ক্রুটা আটকায় দিলে এটা লাগানো হয়ে যাবে আগের অবস্থায়। লাগিয়ে আমরা এটা লাইন দিয়ে দেখব আমাদের যে সমস্যা ছিল এটা সমাধান হয়েছে কিনা। তবে কাজ করার সময় একটা ব্যাপার মাথায় রাখতে হবে, কোন অবস্থাতে এটার মধ্যে কারেন্টের লাইন দিয়ে এটা ওপেন করা যাবে না, তাহলে বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। কাজ করার আগে অবশ্যই এটার কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন করে নিতে হবে। এটা লাগানো হয়ে গেছে, ঢাকনাটা আমরা আটকায় দিব। আটকায় দিয়ে তারপরে আমরা দেখব যে আমাদের যে সমস্যা ছিল ওইটার আদৌ সমাধান হয়েছে কিনা। তো আমরা এখন কারেন্টের লাইনটা দিয়ে নিব। দিয়ে যেহেতু আমরা বাদ দিই না, একটু ওজন দিয়ে নিলাম আর কি, পাতিলটা যেন ঠিকঠাক মতো বসে। আমরা সুইচটা এখন দিয়ে দেখব কাজ করে কিনা। এই যে কাজ করছে। অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত সাথে ছিলেন, ভিডিওটা দেখছেন।